স্বপ্নে তুমি কতবার তিরস্কার করেছিলে, লেখাজোখা নেই। কলঙ্ক, আমি কাজলের ঘরে থাকি। তুমি করো না দেরি, মিঠে লগন এলো, যদি বেসেছ ভালো। সেই নারী অধনেত্রে পেছনে জগৎ রেখে স্থির, বাঁকে বাঁকে সোনালি ফ্রেমে বাঁধানো স্বপ্ন দৃশ্য, কাঁটাহরিণ দেয়ালে ঝুলবে অসহ্য, সিলিংয়ে রাজস্থানি ঝাড়, মাথায় বাগান খোপা, খোপায় হীরের প্রজাপতি। গত শতাব্দীর ৮০-র দশকে যে কবিতাগুলো পড়া হতো সেই এরশাদ বিরোধী আন্দোলনের সময়, হঠাৎ দেখি সেই কবিতাগুলো এখনও সেই একইভাবে জাজ্জল্যমান রয়েছে। অর্থাৎ কিছুই বদলায়নি। মানুষের মধ্যে যে ভালোবাসা ছিল, প্রেম ছিল, বিভিন্ন জায়গায় মানুষ যেত, সেই সমস্ত জায়গায় এখনও যেতে ভয় ভর করে মানুষের মনে। সে কথাগুলোই ভাবছিলাম আমরা, এবং ২০২৫ সালের নভেম্বর-ডিসেম্বর মাসে আমরা স্থির করি যে এই সময়টাকে ধরে রাখা দরকার কবিতা দিয়েই, এবং সেই সব কবিতা নিয়েই আমরা কাজ করব যেগুলো বহু আগে লেখা হয়ে গেছে, কিন্তু এতদিন পরেও দেখা যাচ্ছে বাস্তবতার কোনো পরিবর্তন হয়নি। তাই আমরা কবিতাগুলো পাঠ করেছি, আবৃত্তি করেছি এবং ক্যামেরার সামনে করেছি। স্বচ্ছন্দ হতে চেয়েছি চলনে বলনে। একটা আপাত শান্তিময় পরিবেশ কিভাবে বিশৃঙ্খল হয়ে উঠেছে সেটা প্রকাশ করাই ছিল আমাদের লক্ষ্য। কবিতাগুলো সেই সময়টাকে ধরে রেখেছে। একটা অস্বাভাবিক সময় এসেছিল আমাদের জীবনে। এ ভ্রমণ আর কিছু নয়, কেবল তোমার কাছে যাওয়া। তোমার ওখানে যাব, তোমার ভেতরে এক অসম্পূর্ণ যাতনা আছে। তিনি যদি আমাকে বলেন তুই শুদ্ধ হ, শুদ্ধ হব, কালিমা রাখব। এ ভ্রমণ আর কিছু নয়, কেবল তোমার কাছে যাওয়া। তোমার ওখানে যাব, তোমার পায়ের নিচে পাহাড় আছেন। তিনি যদি আমাকে বলেন তুই স্নান কর, পাথর সরিয়ে ঝর্ণার প্রথম জলে স্নান করব, কালিমা রাখব না। এ ভ্রমণ আর কিছু নয়, কেবল তোমার কাছে যাওয়া। এখন তোমার কাছে যাব, তোমার ভিতরে এক সাবলীল শুশ্রূষা আছেন। তিনি যদি আমাকে বলেন তুই ক্ষত মুছ, আকাশে তাকা, আমি ক্ষত মুছে ফেলবো, আকাশে তাকাবো, আমি আধার রাখবো না। এ ভ্রমণ আর কিছু নয়, কেবল তোমার কাছে যাওয়া। যে সকল মৌমাছি, নেবু ফুল, গাভীর দুধের সাদা, হেলেঞ্চা শাকের ক্ষেত, যে রাখাল আমি আজ কোথাও দেখি না, তোমার চিবুকে তারা নিশ্চয়ই আছেন। তোমার চিবুকে সেই গাভীর দুধের সাদা সুবর্ণ রাখাল। তিনি যদি আমাকে বলেন তুই কাছে আয় তৃণভূমি, কাছে আয় পুরনো রাখাল, আমি কাছে যাব, আমি তোমার চিবুক ছোব, কালিমা ছোব না। যদি বেসেছ ভালো, জাগো সময় এলো, দেখো বিছানায় পড়ে আছে হীরার আলো, বিছানায় পড়ে আছে হীরার আলো, বিছানায় পড়ে আছে হীরার আলো, দেখো আমার চোখেও আলো ঝলমল আলো। তুমি করো না দেরি, মিঠে লগন এলো, যদি বেসেছ ভালো। ওগো পাহাড় বেয়ে তুমি উঠতে থাকো, সেই উঁচু নিচু বাঁকা পথ দুপায়ে মাখো। উঁচু নিচু বাঁকা পথ দুপায়ে মাখো, উঁচু নিচু বাঁকা পথ দুপায়ে মাখো। সেই পথের শেষেই আছে সুখের পাওয়া, এসো তাড়াতাড়ি শুরু করো তোমার বাওয়া, তাড়াতাড়ি শুরু করো তোমার বাবা, তাড়াতাড়ি শুরু করো তোমার বাবা। তুমি ক্লান্ত যখন নেমে আসবে শেষে, এসো শুয়ে পড়ো ঝর্ণার কিনার ঘেসে। তবু তোমার সঙ্গে আজ এই যে বাওয়া, জানি এর কাছে সব পাওয়া মিথ্যে পাওয়া, এর কাছে সব পাওয়া মিথ্যে পাওয়া, এর কাছে সব পাওয়া মিথ্যে পাওয়া। তুমি করো না দেরি, মিঠে লগন এলো, যদি বেসেছ ভালো। তুমি করো না দেরি, মিঠে লগন এলো, যদি বেসেছ ভালো। স্বপ্নে তুমি কতবার তিরস্কার করেছিলে,
লেখাজোখা নেই, আমি তো ছিলাম স্বপ্নে, জাগরুক বসন্ত নিখিলে। হায়, ঝর্ণা জলে সেই গ্রামোফোন বেজে ওঠে, ঘোরে নিচু সেলাই মেশিন। স্বপ্নে তুমি কতবার তিরস্কার করেছিলে, ভাবি সারাদিন। স্বপ্ন ফুরায় আর সময় ফুরায়, আর সামান্যই থাকে। 2-4 বসন্ত আমি ঘোরালাম সামান্য লেখাতে। কলঙ্ক, আমি কাজলের ঘরে থাকি, কাজল আমাকে বলে সমস্ত কথা। কলঙ্ক, আমি চোট লেগে যাওয়া পাখি, বুঝি না অবৈধতা। কলঙ্ক, আমি বন্ধুর বিশ্বাসে রাখি এক মুঠো ছাই, নিরুপায় ছাই। আমি অন্যের নিঃশ্বাস চুরি করে সে নিঃশ্বাসে কি নিজেকে বাঁচাতে চাই। কলঙ্ক, আমি রামধনু জুড়ে জুড়ে দিন কাটাতাম, তাই রাত কাটতো না। আজ দিন রাত একাকার মিশে গিয়ে চির জ্বলন্ত সোনা। তুমি প্রদীপ দেখেছ? আর প্রদীপের বাটি? জানো, টলটল করে সে আমার বন্ধুর 2 চোখে। আমিও কাজল সন্তান তার, বন্ধুরা জলমাটি। ফিরেও দেখি না পথে পড়ে থাকা বৈধ অবৈধকে, যে যার মতন রোদ বৃষ্টিতে হাঁটি। সেই নারী অধনেত্রে পেছনে জগৎ রেখে স্থির, পৃথিবীর মতো সেই অন্য এক পৃথিবীতে একা চলে যাবে মুখ ঢেকে। ভয়, মুখে শত মসি রেখা, দুঃখ যদি ফিতি যদি তীক্ষ্ণ টানে একে একে রাখে। অবোধ ভেবেছে কেশে কোনো চিহ্ন বেদনা রাখে না। কে জানিত কেশগুলি কোকড়ানো বেদনা অধিক, হৃদয়ের সব রক্ত ওই কৃষ্ণ রেখায় প্রতীক। দুঃখ ঠিক দেহ ঘিরে রেখে গেছে নিজের সংকেত। ঝড়ে সারা রাত্রি তার বাতায়ন বন্ধ হয়, খোলে কাহার চরণ ধ্বনি। যে ধ্বনি কামনা সে তো নয়, বুকের মুঠোয় ফোটে সারা রাত রক্ত জবা। ভয় এলে মুখ দেখাবো না, বুঝতে পারবে ভালোবাসি। তুমি করোনা দেরি, মিঠে লগন এলো, যদি বেসেছ ভালো। তুমি করোনা দেরি, মিঠে লগন এলো, যদি বেসেছ ভালো। তোমার মধ্যে অনন্তকাল বসবাসে দিচ্ছে, তোমার মধ্যেই জমি জমা ঘর বাড়ি, আপাতত একতলা। হাসছো কেন? বলো, হাসছো কেন? একতলা আমার এক বিন্দু পছন্দ নয়। সকাল সন্ধে চাঁদের সঙ্গে গপ্পগুজব হবে, তেমন উঁচু না হলে আবার বাড়ি নাকি। কলঙ্ক, আচ্ছা তাই হবে, চাঁদের গা ছুঁয়ে বাড়ি, রহস্য উপন্যাসের মতো ঘোরানো পেঁচানো সিঁড়ি, বাঁকে বাঁকে সোনালি ফ্রেমে বাঁধানো স্বপ্ন দৃশ্য, সিং সমেত মায়া হরিণের মুন্ডু। হাসছো কেন? বলো, হাসছো কেন? কাঁটা হরিণ দেয়ালে ঝুলবে, অসহ্য। হরিণ থাকবে বনে, বন থাকবে আমাদের খাট পালঙ্কের 4 ধারে। খাট পালঙ্কের নিচে ছোট্ট একটি পাহাড়, পাহাড়ের পেট চিরে ঝর্ণা। আচ্ছা তাই হবে, পাহাড়ের পেট চিরে ঝর্ণা, ঝর্ণার পেট চিরে কাশ্মীরি কার্পেট, সিলিংয়ে রাজস্থানী ঝাড়, জলের ঝাঁঝরির মতো উপর করা। জানলার গায়ে মেঘ, মেঘের গায়ে ফুরফুরে আদ্যির পাঞ্জাবি, পাঞ্জাবির গায়ে লখনৌ চিকনের কাজ। হাসছো কেন? বলো, হাসছো কেন? মেঘ রোজ রোজ পাঞ্জাবি পরবে কেন? এক একদিন পরবে বালুচরি শাড়ি কিংবা খাটাওয়ের পাতলা প্রিন্ট, মাথায় বাগান খোপা, খোপায় হীরের প্রজাপতি। আচ্ছা তাই হবে, মেঘ সাজবে জরিপার শাড়িতে, আর তখনই নহবতখানার সানায়ে জয় জয়ন্তী, আর তখনই অরণ্যে রন্ধ্রে রন্ধ্রে বুনো জানোয়ারের হাঁক ডাক। খাদে ঝাঁপিয়ে পড়ার জন্য জেগে উঠবে জলপ্রপাত, শিকারের জন্য তীর ধনুক দামামা দুন্দুবি। হাসছো কেন? বলো, হাসছো কেন? তুমি এমন ভাবে বলছো যেন ভালোবাসা মানে সাপে আর নেউলে ভয়াবহ একটা যুদ্ধ। ভয় লাগছে, অন্য গল্প বলো। লক্ষ জনের আপন আমি, লক্ষ জনের পর। মাথার উপরে খেলছে জুয়া, তীব্র বন্ধু পর। কারোর হাতে বিপুল আগুন, কারোর হাতে অল্প, বেরিয়ে এলো বুকের মধ্যে রাত হারানোর গল্প। আমিষ গন্ধে উঠছে জ্বালা, নুন পিপাসার কষ্ট। একটি প্রেম পার্কে হলো, একটি প্রেম নষ্ট। লক্ষ জনের আপন আমি, লক্ষ জনের পর। নরের ওপর পূর্ণ নারী, নারীর রক্তে নর।
একটি প্রেম পার্কে হলো একটি প্রেম নষ্ট, একটি প্রেম পার্কে হলো একটি প্রেম নষ্ট, একটি প্রেম পার্কে হলো একটি প্রেম নষ্ট। ভেবেছি তোমাকে পার্কে নিয়ে যাব, অথচ সেখানে উঠতি গুন্ডার টাঙ্কি শীষ। ভেবেছি তোমাকে নিয়ে দুদণ্ড বসবো রেস্তোরাঁয়, সেখানেও হ্যাংলা আর ফোড়েদের ভিড়ে টেকা দেয়। ভেবেছি তোমাকে নিয়ে রাস্তায় ঘুরবো চমৎকার, অথচ প্রতিটি পথে ক্ষুধার্থের ভীষণ চিৎকার। ভেবেছি তোমাকে নিয়ে বৈকালিক নৌকা বিহারের আনন্দ কুড়াবো ঢের, কিন্তু বন্যাস্ফীত জলে ভাসে মৃত মানুষ, মহিষ। তুমি মেয়ে, তুমি খুব ভালো করে মনে রেখো, তুমি যখন ঘরের চৌকাঠ ডিঙাবে লোকে তোমাকে আর চোখে দেখবে। তুমি যখন গলি ধরে চলতে থাকবে লোকে তোমার পিছু নেবে, শীষ দেবে। তুমি যখন গলি পেরিয়ে বড় রাস্তায় উঠবে লোকে তোমাকে চরিত্রহীন বলে গাল দেবে। তুমি মেয়ে, তুমি খুব ভালো করে মনে রেখো, তুমি যখন ঘরের চৌকাঠ ডিঙোবে লোকে তোমাকে আর চোখে দেখবে। তুমি যখন গলি ধরে হাঁটতে থাকবে লোকে তোমার পিছু নেবে, শীষ দেবে। তুমি যখন গলি পেরিয়ে বড় রাস্তায় উঠবে লোকে তোমাকে চরিত্রহীন বলে গাল দেবে। যদি তুমি অপদার্থ হও তুমি পিছু ফিরবে, আর তা না হলে যেভাবে যাচ্ছ যাবে। কি যুগে আমরা করি বাস, প্রাণ খুলে কথা বলা মহাপাপ। যদি চেয়ার টেবিল কিংবা দরজার কানে গলা খাটো করে বলি কোনো কথা, তবে তারাও হঠাৎ যেন বনে যাবে বড় ছানু গুপ্তচর। এমনকি গাছপালা, টিলা, নদী নালা, কারুকে বিশ্বাস নেই বাস্তবিক। আমাদের এমনই বরাত। কি যুগে করি আমরা বাস। এখন প্রতিটি ঘরে মিথ্যা দিব্যি পা তুলে রয়েছে বসে, প্রহরে প্রহরে পাল্টাচ্ছে জামা জুতো, সারাক্ষণ খাটছে হুকুম। তারই ক্ষিপ্র ব্যস্ততায় পাড়ার মোড়ল মজলুম। মহানুভবতা, প্রীতি, ঔদার্য, বিবেক সবই নিয়েছে বিদায়, ছেলে বুড়ো ঘুমোনো পাড়ার থেকে করুণ দ্বিধায়। কি যুগে আমরা করি বাস। কোনো বসন্তের রাতে যখন ঘনিষ্ঠ যাই পার্কে দুহু, অসংখ্য হাওয়াতে ভিড় করে আসে চারপাশে। আমাদের চুমোর উপর পড়ে দুর্ভিক্ষের ছায়া, মহামারী দিক বিদিক মাথায় টোপর পড়ে ঘোরে সর্বক্ষণ। আমাদের সন্তানের দোলনা দুলছে মৃদু ছন্দে, অসংখ্য লাশের ঘুম তাড়ানিয়া উৎকট দুর্গন্ধে। সে চেয়েছিল একটি প্রেমের কবিতা লিখতে, তার তো একটাই জীবন। মানুষের জীবনে প্রেমের চেয়ে নির্বল পিপাসার জল আর কি থাকতে পারে। সে আরও অনুভব করত প্রেমই কবিতার প্রাণ, তার শব্দ, তার ধ্বনি, তার মন্ত্র। কিন্তু তবু তার কবিতা একটার পর একটা, তার নিজের লেখা কবিতা, কি প্রেম, কি জল, এমনকি পায়ের নিচের শক্ত মাটি পর্যন্ত খুঁজে পেল না। কবিতার জন্য তার দিবস রজনীর জাগরণ, যা ছিল তার জীবনের কঠিনতম সত্য, প্রেম নয়, তাকে বারবার অপ্রেমের দারুণ আগুনে ছুড়ে দিয়ে বলতো, এখানেই তোর পরিশুদ্ধি। এই যে আগুন, মানুষের পৃথিবী, আগে তার খিদে মেটা। তোর সমস্ত কবিতা, তোদের সমস্ত কবিতা সে তার জিভ দিয়ে চেটে খাবে। তুই মূর্খ, জীবনের পাঠ এখান থেকেই শুরু কর। দেখতে দেখতে তার কৈশোর গেল, যৌবন গেল। এখন তার মাথার সব চুল সাদা, হাতে 5 আঙ্গুলে মাঘের শীত। মাঝে মধ্যেই রাত দুপুরে ঘুমোতে না পারার যন্ত্রণায় সে চিৎকার করে উঠত, আমি একটি প্রেমের কবিতা লিখতে চাই, মাত্র একটি প্রেমের কবিতা। আর তখনই শোনা যেত তার মাথার ভেতর, তার বুকের মধ্যে সেই কঠিন তিরস্কার, বুড়ো হয়ে গেলি, এখনো স্বপ্ন দেখছিস? দেখ, ভালো করে দেখ, তোর চারিদিকে এখন হলুদ হেমন্তের পৃথিবী। কিন্তু তারপর কি দেখছিস? ধান কাটা হয়ে গেছে, চাষিরা ঘরে ফিরে যাচ্ছে, কিন্তু মাঝখানেও কে? ওরা কারা? দেখতে দেখতে তার পাকা ধানের হলুদ পৃথিবী খুন খারাপি লাল, লাল থেকে আগুন, আবার আগুন। আগুন? তুমি আমাকে সারা জীবন ধরে পুড়িয়েছ,
কিন্তু আমি তো শুদ্ধ হলাম না, শুধু পুড়ে গেলাম। আমি সারা জীবন শুধু হাজার হাজার মানুষের দীর্ঘশ্বাস, তাদের সর্বনাশ আমার জটায় বেঁধে সরস্বতী নদীর জলে ঝাঁপ দিতে গেলাম। কোথাও তাকে খুঁজে পেলাম না। তুমি আমাকে কি জীবন শেখাও আগো? এই কি মানুষের জীবন? তার একটি মাত্র প্রেমের কবিতা। কবিতা, তুমি এখন 3 ভুবনের কোন অতলান্ত অপ্রেমের মধ্যে ঘুমিয়ে আছো। ঘুমাও, তুমি ঘুমাও, আর আমি জেগে থাকি আর এক আরম্ভের জন্য। মৃত্যুর মুখোমুখি আমি জেগে থাকি। নদীর জলে আগুন ছিল, আগুন ছিল বৃষ্টিতে, আগুন ছিল বীরাঙ্গনার উদাস করা দৃষ্টিতে। আগুন ছিল গানের সুরে, আগুন ছিল কাব্যে, মরার চোখে আগুন ছিল, এ কথা কে ভাববে? কুকুর বেড়াল থাবা হাঁকায়, ফোঁসে সাপের ফনা, শিংকই মাছ রুখে দাঁড়ায় জলে বালির কণা। আগুন ছিল মুক্তি সেনার স্বপ্ন ঢলের বন্যায়, প্রতিবাদের প্রবল ঝড়ে কাঁপছিল সব অন্যায়। এখন এসব স্বপ্ন কথা, দূরের শোনা গল্প। তখন সত্যি মানুষ ছিলাম, এখন আছি অল্প। এখন সব স্বপ্ন কথা, দূরের শোনা গল্প। তখন সত্যি মানুষ ছিলাম, এখন আছি অল্প। আমি জানি সবকিছু নষ্টদের অধিকারে যাবে। নষ্টদের দানব মুঠোতে ধরা পড়বে মানবিক সব সংঘ পরিষদ। চলে যাবে অত্যন্ত উল্লাসে, চলে যাবে এই সমাজ সভ্যতা সমস্ত দলিল নষ্টদের অধিকারে ধুয়ে মুছে। যেরকম রাষ্ট্র আর রাষ্ট্রযন্ত্র দিকে দিকে চলে গেছে নষ্টদের অধিকারে। চলে যাবে শহর বন্দর ধান ক্ষেত, কালো মেঘ লাল শাড়ি, সাদা চাঁদ পাখির পালক, মন্দির মসজিদ গির্জা সিনেগগ পবিত্র প্যাগোডা। অস্ত্র আর গণতন্ত্র চলে গেছে, জনতাও যাবে। চাষার সমস্ত স্বপ্ন আস্থা কুড়ে ছুঁড়ে একদিন সাধের সমাজতন্ত্র নষ্টদের অধিকারে যাবে। আমি জানি সবকিছু নষ্টদের অধিকারে যাবে। করকরে রৌদ্র আর গোলগাল পূর্ণিমার চাঁদ, নদীরে পাগল করা ভাটিয়ালি, খড়ের গম্বুজ, শ্রাবণের সব বৃষ্টি নষ্টদের অধিকারে যাবে। রবীন্দ্রনাথের সব জ্যোৎস্না আর রবিশঙ্করের সমস্ত আলাপ, হৃদয় স্পন্দন গাঁথা, ঠোঁটের আঙুর, ঘাই হরিণীর মাংসের চিৎকার, মাঠের রাখাল, কাশবন একদিন নষ্টদের অধিকারে যাবে। চলে যাবে সেই সব উপকথা, সৌন্দর্য, প্রতিভা, মেধা, এমনকি উন্মাদ ও নির্বোধদের প্রিয় অমরতা। নির্বোধ ও উন্মাদদের ভয়ানক কষ্ট দিয়ে অত্যন্ত উল্লাস ভরে নষ্টদের অধিকারে যাবে। কোথায় পালালো সত্য? কোথায় পালালো সত্য? দুধের বোতলে ভাতের হাড়িতে নেই তো, রেস্টুরেন্টে হোটেলে সেলুনে, গ্রন্থাগারের গভীর গন্ধে, টেলিভিশনে বা সিনেমা বেতারে, নৌকার কোলে সাপের ঝাঁপিতে নেই তো, ঘরের কলসি বিষের কৌটো, চিনির বয়াম বাজারের ব্যাগ, সিগারেট কেস পানের ডিব্বা, জর্দার শিশি লক্ষ্মীর সরা, নকশি পাতিল চৌকির তলা, সবই খুঁজলাম খুঁজে দেখলাম নেই তো। সাংবাদিকের কাঠের ডেস্কে, কাগজে কেতাবে পুঁথিতে কলমে, ইনজেকশনে দাদের মলমে, ভ্যানিটি ব্যাগে বা পকেটে আঁচলে, ড্রয়ারে ব্যাংকে আয়রন সেফে, সত্য নামক মহান বস্তু নেই তো। কবিতায় নেই, সঙ্গীতে নেই, রমণীর চারুভঙ্গিতে নেই, পাগলের গান প্রলাপেও নেই, নাটকের কোনো সংলাপে নেই, শাসনেও নেই, ভাষণেও নেই, আধারেও নেই, আলোতেও নেই, রেখাতেও নেই, লেখাতেও নেই, উত্তরে নেই, প্রশ্নেও নেই, লেবাসে নেই, সিলেবাসে নেই, পারমিটে নেই, বোনাসেও নেই, হতাশায় নেই, আশাতেও নেই, প্রেম প্রীতি ভালোবাসাতেও নেই,
এমনকি কালো বাজারেও নেই। কোথায় গেলেন সত্য? কোথায় গেলেন সত্য? অদ্ভুত আধার এক এসেছে এই পৃথিবীতে আজ। যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা। যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। যাদের গভীর আস্থা আছে আজও মানুষের প্রতি, এখনো যাদের কাছে স্বাভাবিক বলে মনে হয়, মহৎ সত্য বা রীতি, মহৎ সত্য বাড়িতে কিংবা শিল্প অথবা সাধনা, কিংবা শিল্প অথবা সাধনা, শকুন ও শেয়ালের খাদ্য আজ তাদের হৃদয়। দেশ ভাবো, সুজলা সুফলা এই মলয় শীতলা মাতা দেশ। ছিন্ন ভিন্ন অথচ প্রাচীন পরিচয়ে সত্তার চৈতন্যে ধ্বনি। প্রজ্ঞায় সংহত, স্মৃতির শিকড়ে ধন্য কালের বাগানে, অথচ বিচ্ছিন্ন ছাড়খাড় হাজার টাকায় আহত বিকল। যেন বা দেহের সব আছে, শুধু স্নায়ু, স্নায়ুকোষ অভুক্ত, অসুস্থ, কাটা, পঙ্গু, শত শত স্নায়ু, স্নায়ুকোষ। তাই আমাদের মনে বাস্তব জীবনে কবন্ধের ছড়াছড়ি। বাংলায় হাজার রূপের হাজার রাক্ষস, বহু ছল, ক্ষমতার হরেক কৌশল। তাই আত্মপরিচয় নেই, ব্যক্তি নেই, সত্তা নেই। এ নরকে মনে হয় আশা নেই, জীবনের ভাষা নেই। যেখানে রয়েছি আজ সে কোনো গ্রাম নয়, শহরও তো নয়, প্রান্তর পাহাড় নয়, নদী নয়, দুঃস্বপ্ন কেবল। সেখানে মজুর নেই, চাষা নেই। যেখানে রয়েছি আজ মনে হয় আশা নেই, বাঁচবার আশা নেই, বাঁচাবার ভাষা নেই। সেখানে মরক অবিরত, সেখানে কান্নার সুর একঘেয়ে, নির্জলা আকালে মরমে পশে না আর। সেখানে কান্নাই মৃত, কারণ কারোই কোনো আশা নেই, অথবা তা এত কম যে কোনো নিরাশা নেই। চৈতন্যে মরক। এখানে অভাব, মৃত্যু, অনাহার, অপঘাত, সকাল বিকাল, মাসে মাসে মারির চড়ক। এখানে সভ্যতা নেই, হৃদয় শুকানো দিঘি, বুদ্ধি মজা খাল, চোখ কান সব বোধ চোরাই মালের চেয়েও বাসি। নরকেরও ব্যঙ্গচিত্র, মৃত্যুর বিকার। আজ শুধু একদিকে মুমূর্ষ বিকার, আর অন্যদিকে নাটকে প্রলাপ। নির্বোধ, নিষ্ঠুর, অমানসিক, অভদ্র। কে দেবে ধিক্কার কাকে? সারা দেশে চতুর্দিকে যত অবান্তর উন্মাদ বিলাসী খেলা। পৃথিবী ঢেকেছে এরা, জীবনের মাটি করেছে শ্মশান। পোড়া পোড়ো। আমরা নরকে আছি, অথচ সে জ্ঞান নেই মনে। নরকের দাও দাও, নরকের আত্মগ্লানি, হে জম জীবন। রৌদ্র হানো, বাম দাও, হে সূর্য, হে চৈতন্য আকাশ। হে চৈতন্য আকাশ, এ নিত্য অপঘাত দূর করো। হে নিত্য অপঘাত দূর করো। হে নিত্য অপঘাত দূর করো, করো, করো। সংকোচের বিহ্বলতা, নিজেরে অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মান। আহা, মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজেরে কর জয়। আহা, মুক্ত কর ভয়,
আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়। দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানু, নিজেরও দিন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর, না রেখো সংশয়। আহা মুক্ত করো ভয়, নিজের পরে করিতে ভর, না রেখো সংশয়। ধর্ম যাবে শঙ্খ রবে, করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। আহা মুক্ত করো ভয়, দুরূহ কাজে নিজেরে দিও কঠিন পরিচয়। সংকোচের বিহ্বলতা, নিজেরে অপমান।